হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, একেবারে একটা ব্যতিক্রম টাইপের ভিডিও নিয়ে আসছি। যে কৌতূহলটা একটা সময় আমার নিজের মাঝেও ছিল এবং আমার অসংখ্য দর্শকের মাঝেও আছে। সবচেয়ে দামি বাজিগর পাখি কত টাকার হতে পারে, বা কোন মিউটেশনটা সবচেয়ে দামি মিউটেশন বাজিগর পাখির ক্ষেত্রে। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো যেটা মূল কথা সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে আজকে 6টা মিউটেশন নিয়ে কথা বলবো, যে 6টা মিউটেশনের সবচেয়ে দামি হচ্ছে আমার জানা মতে প্রায় বলা চলে 20 থেকে 25,000 টাকা জোড়া হতে পারে, বা 20 থেকে 30,000 টাকা জোড়া হতে পারে। সেই রকম মিউটেশন থেকে শুরু করে আমার কাছে যে আছে এখন অনলি 400 টাকা, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে সব মিউটেশনেরই 400 টাকার মধ্যে কিনতে পারেন সেই মিউটেশন। প্রতিটা মিউটেশন একটা একটা করে আপনাদের মাঝে আলোচনা করব। কিন্তু তার আগে একটা কথা বলতে চাই, আপনাদের যে আজকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো কিন্তু আমার জাস্ট একটা তথ্যর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করা। এটাতে যদি কোনো রকমের ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন এবং আমার ভুলটাকে সংশোধন করে দিবেন। তো প্রথমত আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে এক্সিবিশন বাজিগর পাখি বলা হয়, ইংলিশ বাজিগর বলা হয়, যেটা সবচেয়ে দামি। এটার আরও অনেক মিউটেশন আছে যেগুলো হাই প্রোফাইল, আনুমানিক এটা অনেক বাজার হয়ে থাকে বাংলাদেশে। কিন্তু আমার দেখা এই যে ইংলিশ বাজিকর, যেটার এখনকার মূল্য প্রায় 10 থেকে 30,000 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। যেটা ইংলিশ বাজিকা বা এক্সিবিশন বাজিকা, এটার দাম আরও বেশি হয়ে থাকে। সো আমি এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আর শেয়ার করতে চাচ্ছি না, কারণ আমি ওই মিউটেশনগুলো জানি না, জাস্ট আমার শুধু এইটার মধ্যে তথ্য ছিল এটাই। এখন অনেকে বলতে পারেন ভাইয়া আপনি এই মিউটেশনগুলো শুরু করেন, হ্যাঁ, এক্সিবিশন বাজিকার, নর্মাল বাজিকার, মিক্সড বাজিকার। দেখেন এখানে 3 রকমের বাজিকার, তার মধ্যে কিন্তু এক্সিবিশন যে বাজিকার এইটার সবচেয়ে দাম বেশি। তারপরে 2 নম্বরে আমি যেটা বলবো, সবাই বলে রেনবো বাজিকর, অনেকে স্পেঞ্জেলকে রেনবো বলে, এইটাই হচ্ছে সেই রেনবো বাজিকর, যেটা বাংলাদেশে প্রাইস প্রায় 10 থেকে 15,000 টাকা জোড়া হয়ে থাকে। 10 থেকে 15,000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে, সেটা হচ্ছে রেনবো বাজিকর। এবং রেনবো বাজিকর কিন্তু এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই টাইপের হবে। অনেকেই কিন্তু স্পেঞ্জেলকে বা গোল্ডেন স্পেঞ্জেল বা গোল্ডফেস স্পেঞ্জেলকেই বলে, যে হচ্ছে বলে থাকে। তারপরে 2 নম্বর যেটা হয় সেটা হচ্ছে 3 নম্বরে যেটাকে রাখছি জাপানিজ, অর্থাৎ জেপি বলে, জেপি মিউটেশন। এই যে ক্রেস্টেড জেপি, এই মিউটেশনটার প্রাইস 2 থেকে জেপি 5 থেকে 10,000 টাকা জোড়া হয়ে থাকে এবং এটা ফেদারের উপর ডিপেন্ড করে দাম। কিন্তু এইগুলোর আরও অনেক হাই প্রোফাইল রেটেরও পাখি আছে বা মিউটেশন ওয়েজ আছে, যেগুলো আমার যেটার মধ্যে আমার তথ্য নাই, অনেকের হয়তো বা জানা থাকতে পারে। সো আমার যতটুকু তথ্য জানা অনুযায়ী আমি আপনাদেরকে বলতে পারি 5 থেকে 10,000 টাকার মধ্যে আপনারা এই যে জেপি টাইপের মিউটেশনের পাখিগুলো পালন করতে পারবেন। তারপরে 4 নম্বরে যেটা রাখছি ক্রেস্টেড, এই যে দেখেন ডাবল সার্কেল, হাফ সার্কেল, কয়েকটা মিউটেশন হয়ে থাকে। এটাই ক্রেস্টেড, কিন্তু মাথায় শুধুমাত্র ক্রেস্টেড উপরে ডিপেন্ড করে দাম হয়, এটা কিন্তু পাকার উপরে কখনো নয়। যেমন এটা একটা ফুল সার্কেল ক্রেস্টেড, যেটার প্রাইস 2 থেকে 3,000 টাকা হয়ে থাকে, 2 থেকে 3,000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। বা এই যে একটা ফুল ক্রেস্টেড দেখা যাচ্ছে। সো এই টাইপের যদি আপনারা বাজিগর পাখিগুলো কিনতে চান তাহলে 2 থেকে 3,000 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। তারপর আমি আপনাদেরকে যেটা বলবো, যে অনেকে বলতে পারে যে শাকিল ভাই আপনি তাহলে এগুলো পাখি পালেন না কেন? আমি এই যে ক্রেস্টেড পালছি, তারপরে আরও বলতেছি, কিন্তু কিছু মিউটেশন, যেমন এই যে আপনাদেরকে বলবো ইংলিশ মিউটেশন, ইংলিশ এক্সিবিশন বাজিগর সাথে যদি নর্মাল বাজিগর জোড়া দেওয়ার পরে যে বাজিগরটা আসে, মিক্সড বাজিগর যেটাকে বলতেছি, এই যে কিনারের দিকে, সেটা হচ্ছে বাংলিশ। অর্থাৎ ইংলিশ বাজিগরের সাথে যদি আমাদের ন্যাচারাল বাজিগরকে জোড়া দেওয়ার পরে যে জোড়াটা, যে পাখিটা বের হয় ওটাকে বলে বাংলিশ বাজিগর। সে বাংলিশ বাজিগরের দামও কিন্তু 2 থেকে 3,000 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে স্পেঞ্জেল, এই স্পেঞ্জেলগুলো সাধারণত এই যে স্পেঞ্জেলের মার্কিংয়ের উপর সব কিছু ডিপেন্ড করে। আমি নিজেও 1 থেকে
1500 টাকা 1000 টাকা থেকে 1500 টাকা জোড়ায়ও নিজেই থেকে বিক্রি করছি এবং অনেকে আমার কাছ থেকে কিনে নিয়ে গেছিলো। যেটা হচ্ছে এই যে এই টাইপের যে মিউটেশন যেগুলো অনেকে বলে যে রেনবো বা XYZ এইভাবে বলে মিথ্যা বলে বিক্রি করে, কিন্তু আসলে এগুলো রেনবো না, এগুলো হচ্ছে স্পেঞ্জেল মিউটেশন, যেটাগুলো আপনাদেরকে প্রথমে ছবির অংশে দেখালাম। বা এই যে এগুলো যে সিঙ্গেল ফ্যাক্টরির স্পেঞ্জেল, এগুলোও কিন্তু আমি 400 টাকার দামেই বিক্রি করি। এটা যে খুব এই যে এই স্পেঞ্জেলগুলোও কিন্তু আমার কাছ থেকে 400 টাকা জোড়াই কিনতে পারবেন। কিন্তু এই যে প্রথমে যে কবেট দেখালাম বা এই যে গোল্ড ফেস্ট স্পেঞ্জেল, এগুলো ক্রেস্টেড, এইটা আমি 1000 থেকে 1500 টাকার মধ্যেই বিক্রি করে থাকি বা বিক্রি করছি। তো এই আমার জানা মতে বাজিগর পাখির এইগুলোই হচ্ছে দাম। এখন যেটা মূল কথায় আসি সেটা হচ্ছে অনেকে বলতে পারে যে সাকিল ভাইয়া আপনি কেন ওই পাখিগুলো পালন করেননি, যেমন এক্সিবিশন বাজিগর বা জেপি। অনেকে বলে যে ভাই আপনি এই নতুনগুলো নিয়ে আসেন। তো তাদের জন্য হচ্ছে আমরা চাইলেও আমার রংপুরের ওয়েদারের সাথে এই পাখিগুলো অ্যাডজাস্ট হতে চায় না। অথবা যারা ঢাকা অঞ্চলে থাকে বা আমাদের, তো তারা হয়তো বা পালন করতে পারবে, কিন্তু এই যে এক্সিবিশন বাজিগর পাখিগুলো খুব সেন্সিটিভ বাজিগর পাখি, শুধু দামের দিক থেকে না, এরা সব থেকেই কিন্তু সবসময়ের জন্য খুব সেন্সিটিভভাবে এদের যত্ন করতে হয়, ম্যানুয়াল ওয়াটার খাওয়াতে হয়, মানে সব কিছু আমি দেখছি অনেক সেন্সিটিভ হয়ে থাকে। যার কারণে আমি নিয়ে আসার পরে আমার কাছে মারা যায়, যার কারণে আমি আর নেক্সট টাইম কখনো ট্রাই করিনি জেপি বা এক্সিবিশন বাজিকর XYZ এই টাইপেরগুলো। আর এই যে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার মিউটেশন। এই টাইপের মিউটেশনগুলো আমি সব সময় অনলি 400 টাকা জোড়ায় বিক্রি করে থাকি, যে যেভাবেই পারেন। বা এই টাইপের বাজিগরগুলো কিন্তু 400 টাকাই জোড়া। সো এখানে যদি কেউ মিথ্যা বলে দেয় যে এটা স্পেঞ্জেল গোল্ডফিশ স্পেঞ্জেলকে রেইনবো বলে বিক্রি করে, এটা তাহলে একেবারেই মিথ্যা বলে বা আপনাদের কাছ থেকে প্রতারণা করে নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার এইটাই ইনফরমেশন ছিল বা আমার জানা ছিল এইগুলো মিউটেশনেরই দাম এরকম। আর যতগুলো মিউটেশন আছে যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সব মিউটেশন আমার কাছে এক, কিন্তু ফার্স্ট হাফে যেগুলো মিউটেশন নিয়ে আলোচনা করলাম ওই মিউটেশনের প্রাইসগুলো কিন্তু ঠিক ওই টাইপেরই। জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো, আর আমি যদি আমার কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি, যেমন এর আগে আমি একটা বাজিগর পাখির লাভবার্ডের পাখির ভিডিও দিছিলাম, অনেক মিউটেশন হয়তো ভুলভাল বলে ফেলছি, এটা আমার ভুল হতে পারে, যেমন অফলাইনকে পিসকে অফলাইন বলছি। যাই হোক, ওই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিন্তু আপনাদেরকে যে প্রথমের দিকে যে তথ্যটুকু দিলাম, আপনারা নিজেরাও গুগলে যেয়ে প্রাইসটা জাস্টিফাইড করতে পারবেন যে এইরকম প্রাইজের হয়। কিন্তু এটাও বলবো বাংলাদেশে আরও অনেক দামি পাখি পাওয়া যায় বাজিগর পাখি, যেটা আনুমানিক 1 লাখ টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে, কিন্তু আমার আসলে ওটার ধারণা নাই, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম না। আমার কাছে মনে হয় এটি সর্বোচ্চ দামি বাজিগর পাখি যা সবার ক্রয় ক্ষমতার মাঝে থাকে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।